কলস্বরে। তুমিও তুমিহি বাতাস শুভঙ্কর, অথচ কি করে কাঁপাও সুখের ঝরে। তোমাদের ওখানে এখন লোডশেডিং কিরকম বলো না, দিন নেই রাত নেই জ্বালিয়ে মারছে। তুমি তখন কি করো? দরজা খুলে দেই, জানালা খুলে দেই, পর্দা খুলে দেই। আজকাল হাওয়াও হয়েছে তেমনি ফন্দিবাজ, যেমনি অন্ধকার অমনি মানুষের ত্রিসীমানা ছেড়ে দৌড়। গায়ে জামা কাপড় রাখতে পারি না, সব খুলে দিই। চোখের চশমা, চুলের বিনুনি, বুকের আঁচল, লাজ লজ্জা সব। টাকা থাকলে তোমার নামে ঘাট বাঁধিয়ে দিতুম কাশ্মীর তীরে, এমন তোমার উথাল পাথাল দয়া। তুমি অন্ধকারকে সর্বস্ব সব অগ্নিস্ফুলিঙ্গ খুলে দিতে পারো কত সহজে। আর শুভঙ্কর মেঘের মতো একটু ছুটলেই কি হচ্ছে কি? শুভঙ্কর তার খিদে তেষ্টার ডালপালা একটু নাড়লেই কি হচ্ছে কি? শুভঙ্কর রোদে পোড়া হরিণের মতো জীব নাড়লেই কি হচ্ছে কি? পরের জন্মে দশ দিগন্তের অন্ধকার হব আমি। তুমি আমার সর্বনাশ করেছ শুভঙ্কর, কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। জ্বলন্ত উননে ভেজে কয়লার ধোয়া আর শ্বাসকষ্ট ঘিরে ফেলেছে আমার দশ দিগন্ত। এখনো বৃষ্টি নামলেই কানে আসে নদীর পাড় ভাঙা রকুল্লান শব্দ। এখন জ্যোৎস্না ফুটলেই দেখতে পাই অন্ধকার শ্মশান যাত্রীর মতো ছুটে চলেছে মৃতদেহের খোঁজে। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। আগে আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা সাজগোজ, পাউডারে সাবানে সেন্টে সুরমায় নিজেকে যেন কেচে ফর্সা করে তোলার মতো সুখ। এখন প্রতিবিম্বের দিকে তাকালেই সমস্ত মুখ ভরে যায় গোলমরিচের মতো ব্রণে, বিস্বাদে, বিপন্নতায়। এখন সমস্ত স্বপ্নই যেন বিকট মুখোশের হাসাহাসি, দুঃস্বপ্নকে পার হওয়ার সমস্ত সাঁকো ভেঙে চুরমার। কিচ্ছু ভালো লাগে না আমার, কিচ্ছু না। তুমিও কি আমার সর্বনাশ করনি নন্দিনী? আগে গোলমরিচের মতো এতটুকুন ছিলাম আমি, আমার এক ফোঁটা খাঁচাকে তুমি করে দিয়েছ লম্বা দালান, আগাছার জমিতে বুনে দিয়েছ জ্বলন্ত উদ্ভিদের দিক চিহ্নহীন বিছানা। এখন ঘরে টাঙানোর জন্যে একটা গোটা আকাশ না হলে আমার ভালো লাগে না। এখন হাঁটা চলার সময় মাথায় রাজছত্র না ধরলে আমার ভালো লাগে না। পৃথিবীর মাপের চেয়ে অনেক বড় করে দিয়েছ আমার লাল বেলুন। গোলমরিচের মতো এই একরত্তি পৃথিবীকে আর ভালো লাগে না আমার।